আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও স্বাগতম আমার নতুন চ্যানেল টেক দুনিয়া ভিডিওতে। তো আজকে এসেছি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। সেটা হচ্ছে 40-45,000-এর ভিতরে একটি বাজেট ডেস্কটপ তৈরির জন্য কি কি কম্পোনেন্টস কিনলে সেটা ভবিষ্যতে আপনি আরও আপডেট করে চালাতে পারবেন খুব অল্প জিনিস চেঞ্জের মাধ্যমে। বেশি কিছু চেঞ্জ করা লাগবে না। তো ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং ভিডিও শেষে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। আর ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন সবাই, তাহলে বুঝতে পারবেন আসলে একটি বাজেট পিসির জন্য কি কি কম্পোনেন্টস থাকলে আপনার পিসিটা অনেক ভালোভাবে চলবে এবং আপনাকে ফিউচারে অনেক সাপোর্ট দিবে। তো ফার্স্টেই যদি আসি, একটি পিসির মেন জিনিস হচ্ছে প্রসেসর। তো প্রসেসর হিসেবে আমি চুজ করেছি এএমডিকে, কারণ এএমডি হচ্ছে বর্তমানে ইন্টেলের তুলনায় কমের মধ্যে ভালো জিনিস অফার করছে। তো বলি 40,000 বা 45,000-এর ভিতরে যে পিসিটা আমরা বানাবো, তো এএমডি যে প্রসেসরটা আমি চুজ করেছি সেটা হচ্ছে এএমডি রাইজেন 3 3200G ভেগা 8 গ্রাফিক্স সহ, ঠিক আছে। তো এই প্রসেসরটাও কিন্তু প্রচুর চলেছে এবং আপনার এই প্রসেসরটি খুঁজতে হবে। আশা করছি যেসব ভালো ভালো দোকান আছে, লাইক শোরুম আছে, ইউসিসি, রায়ান্স, স্টারটেক, টেকল্যান্ড, এদের কাছে গেলে আপনি পাবেন। তো এর প্রাইস কিন্তু 9,500 এরকম আপ ডাউন করে কিছু। তো মাদারবোর্ড হিসেবে আমি যেটা চুজ করেছি এমডির জন্য সবচেয়ে ভালো আমি মনে করি যে সাপোর্ট দেয়, সেটা হচ্ছে এমএসআই। তো এমএসআইয়ের মাদারবোর্ড আমি চুজ করেছি B450 গেমিং প্লাস ম্যাক্স। এই মাদারবোর্ডটা কিন্তু বলতে গেলে খুবই ভালো, খারাপও না। আর এটা দিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন। আপনি গ্রাফিক্স কার্ড লাগাতে পারবেন, আরও আপডেট করতে পারবেন, র্যামের সুবিধা আছে। আর আপনি চাইলে এর মধ্যে আবার প্রসেসর চেঞ্জ করে আরও আপডেটেড প্রসেসর লাগাতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এর প্রাইসও কিন্তু বলতে গেলে 10,300 বা 500 এরকম, 10,000 প্লাস, বাট 11-র নিচে থাকবে প্রাইসটা। আর র্যাম হিসেবে আমি চুজ করেছি বেস্ট র্যাম, সেটা হচ্ছে কর্সার ভেগিয়ান্স LPX 3200, মানে 3,200 মেগা হার্টজের র্যাম, যেটা হচ্ছে 8 GB। আর র্যাম হিসাবে আমি 8 GBটাই সাপোর্ট করবো, কারণ যেহেতু আপনি সিঙ্গেল চ্যানেলে র্যাম নেবেন, আর সিঙ্গেল চ্যানেল হিসেবে 8 GB নিলে পরবর্তীতে আপনার কিছু টাকা অ্যাড করে আবার 8 GB লাগিয়ে সেটাকে 16 GBতে রূপান্তরিত করতে পারবেন। আর এই র্যামের প্রাইসটাও আমি যেটা দেখেছি 4,200 থেকে 4,500-এর মধ্যেই আপ ডাউন করে। তো এইটাই আমি চুজ করেছি। তারপরে হার্ড ডিস্ক হিসেবে এককালে ছিল ওয়েস্টার্ন ডিজিটালটা, এখনও অনেক ভালো, অনেকেই ওয়েস্টার্ন ডিজিটাল চুজ করে, বাট আমি পার্সোনালি ওয়েস্টার্ন ডিজিটালের থেকে বলবো বেস্ট সিগেট বারাকুডা। কারণ সিগেট বারাকুডা হচ্ছে 7,500 RPM স্পিডে রান করে। সো আপনার ফাংশনগুলো অনেক দ্রুত কাজ করবে উইদাউট SSD। তো এই হার্ড ডিস্কটা আমি 1 TB সিগেট বারাকুডার 1 TB নিয়েছি এবং এটার প্রাইস আমি দেখলাম 3800 থেকে 39 এরকম। তো তারপর আমি পাওয়ার সাপ্লাই, যেটা একটা কম্পিউটারের জন্য খুবই ইম্পর্ট্যান্ট এবং এটি কিন্তু পুরো কম্পিউটারকে সাপ্লাই করে পাওয়ারটা। সো এইটা হিসেবে অনেক ভালো নেওয়া উচিত। তো এর জন্য কর্সার আছে, তারপর থার্মাল টেক আছে, হান্টকি, আরও অনেক ধরনের কোম্পানি আছে, গেম ডিয়াস আছে। তো আমি চুজ করেছি থার্মাল টেক, কারণ থার্মাল টেকটাও কিন্তু আমার জানা মতো খুবই ভালো সাপোর্ট দিচ্ছে পাওয়ার সাপ্লাই হিসেবে। তো আমি পাওয়ার সাপ্লাই হিসেবে থার্মাল টেকে যেটা চুজ করেছি সেটা হচ্ছে থার্মাল টেক স্মার্ট RGB 600 ওয়াট, যেটার প্রাইস 4,700-র মতন, এবং এইটা কিন্তু RGB, বুঝতে হবে। আপনার এই রেঞ্জের মধ্যে যে কটা পাওয়ার সাপ্লাই পাবেন সেগুলো কিন্তু RGB হবে না, বাট এইটা কিন্তু RGB পাবেন। তো RGB একটু গেমিংয়ের ফিলটা পাইলেন, আর আপনার পিসিটাও অনেক সাপোর্ট পেলো ভালো, কারণ 600 ওয়াট কিন্তু ভালোই। আপনি এটার মধ্যে আরও 1060 আপনি ইনক্লুড করতে পারবেন, বা আমি আপনাদের উপরে ছেড়ে দেবো, কারণ কেসিংটা আমি মনে করি সবার পার্সোনাল ম্যাটার। অনেকের গেমিং টাইপের লাগে, অনেকের বলে নর্মাল হলেও হয়। সো সেটা আপনাদের উপরেই ছেড়ে দিলাম, বাট আমি যেটা কেসিং ধরেছি সেটা হচ্ছে একটু নর্মাল টাইপের KWG ভেলা মিড টাওয়ার। সেটার প্রাইসটা 3,300, মানে 3,300।
তো আমি কিন্তু 40 থেকে 45,000-এর মধ্যে কমপ্লিট দিতে চাচ্ছি। তো আমি মোটামুটি এই ক্যাসিংটা দিয়ে করছি। আর মনিটর হিসেবে আমি মনে করি এএমডি FreeSync যেগুলো সাপোর্টেড সেগুলো নেওয়া ভালো, কারণ যেহেতু আপনি এএমডির প্রসেসর নিচ্ছেন, এএমডির সব কিছুই এএমডির থাকতেছে, তো মনিটরটাও যদি এএমডি FreeSync থাকে আমার মতে খুবই ভালো সাপোর্ট পাবেন সেক্ষেত্রে। তো এএমডি FreeSync ওয়ালা মনিটর কিন্তু একটু দামিও হয়। তো কমের মধ্যে কিন্তু এলজি আমাদের কিন্তু খুব ভালো একটা এএমডি FreeSync ওয়ালা মনিটর অফার করছে, সেটা হচ্ছে এলজি 22MK430HB 22 ইঞ্চির ফুল এইচডি প্লাস। আর এটার প্রাইস কিন্তু 9100, যেটা অনলাইনে দেওয়া। আপনি চাইলে আরও অনেকগুলো দোকান ঘুরে দেখতে পারেন। তো এই ছিল আমার পরিপূর্ণ আজকে ভিডিও। তো আমার পরিপূর্ণ ভিডিওতে যেই প্রাইসিংগুলো দেওয়া আছে, তো পরিপূর্ণ ভিডিওর যে প্রাইসিংগুলো ইন টোটাল করলে 44,900 আসে। বাট আপনি কিন্তু চাইলে আর একটু কমে পাবেন, অবশ্যই পাবেন, কেন না পাবেন। কারণ আমি যে প্রাইসগুলো দেখেছি সেগুলো হচ্ছে বড় বড় যে শপগুলো আছে ওই সবগুলোর থেকে নেওয়া প্রাইসগুলো। তো এই প্রাইসগুলো একটু বেশি দেওয়া থাকে, আবার অনেক সময় ঠিকই দেওয়া থাকে। তো সেক্ষেত্রে আপনি একটু দেখে নেবেন। আমার যে প্রাইসটা আছে সেটাই যে অ্যাকুরেট 100% সেটা আমি বলছি না, অবশ্যই আপনি কম পাবেন। তো এই পিসিটা যদি আপনি তৈরি করতে পারেন তাহলে কিন্তু ভবিষ্যতে আপনি অনেক ভালো সাপোর্ট পাবেন। এখন বলতে পারেন যে পিসি কোথায় তৈরি করব, সেটা বলবো এই যেভাবে আপনি এই পিসিটা তৈরি করেছি এটা কোনো ব্র্যান্ড শপ থেকে আপনি তৈরি করতে পারবেন না, কারণ তারা চাবে তাদের যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল তাদের শপে, তাদের শোরুমে, সেটা দিয়েই তৈরি করবে। বাট আপনাকে এভাবে বিভিন্ন কোম্পানিরগুলো দিবে না। তো আপনি সেক্ষেত্রে বলতে পারেন যে আপনি কীভাবে তৈরি করবেন, সেক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই অনেক অপশনস আছে লাইক আনঅফিসিয়াল দোকানগুলো। তো সেই দোকানগুলোও কিন্তু খুবই ভালো সাপোর্ট দিচ্ছে। আপনি সেই সব দোকানে যদি যান, তাদেরকে এই কোটেশনগুলো দেন, তারা তৈরি করে দিতে পারবে, কোনো সমস্যা হবে না। তো আজকে এই পর্যন্তই ছিল আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং করোনা ভাইরাস থেকে অবশ্যই সবাইকে নিজের পরিবারকে সুরক্ষা রাখবেন এবং সবাই বাইরে যাওয়া থেকে বিরত থাকবেন। ধন্যবাদ।